খাইয়া দেখিলাম প্রহরী খুঁজি বাহারে বারে চলো খাইতে আইলাম আমি ওই নদী তীরে চলো খাইতে দেখিলাম প্রহরী খুঁজি বাহারে বারে পানটা আমার ফেটে যাচ্ছে তাই তো হঠাৎ করে ছুটে আসলাম এই নদী তীরে ভাবলাম একটুখানি জল পান করে পিপাসা নিবারণ করবো হঠাৎ করে দেখলাম তোমার মতো একটু রূপসী নারীকে তাই তো চমকে গেলাম জানো এবার বুঝতে পেরেছ আমি কেন এসেছি এবার শোনো আমি কি বলছি বলো যুবক আরো যদি কথা বলার থাকে বলো কি নাম তোমার সুন্দর কোথায় তোমার বাহারি শত করে পরিচয় নারী কি বাপরি কি নামে তোমার সুন্দর কোথায় তোমার বাহারি শত করে পরিচয় নারী কি বাপরি এবার তুমি তোমার পরিচয় দিয়ে তারপরে এখান থেকে যাও তার আগে আমি তোমায় কিছুতে যেতে দেব আচ্ছা বাবু তুমি আমার পরিচয় নেবে তাহলে শোনো তুমি পালিয়ে যাওয়ার চেষ্টা করছো মানে জল ভরতে পারলেই তুমি পালিয়ে যাবে তাই না না আর দেরি করবো না তোমার ছল চতুরির মধ্যে পড়লে কিন্তু হবে না আমার দাদু আমায় বলেছে তাড়াতাড়ি করে ওই নদী থেকে জল ভরে এই ঘাট থেকে তাড়াতাড়ি চলে যেতে বলেছে এই ভর দুপুর বেলায় আমি আর দেরি করবো না উত্তর থেকে দক্ষিণে কুলকুল করে নদীর জল বয়ে চলেছে ঢেউগুলো নেচে নেচে উথাল ফাতাল করে চলেছে ভোলার টানে আরে পরমা সুন্দরী নারী তার পরিচয় না দিয়ে জল ভরে চলে যাবে এটা হতে পারে না জল ভর সুন্দরী কন্যা জলের ভালো হাসি মুখে কাউকে কথা শুনবে না তোকে দেখো সেই উত্তর দিকে তাকিয়ে দেখো চকচক করে নেচে নেচে ঢেউগুলো আসছে আর জলখানা ঘুরে ঘুরে ওই মোহনার দিকে চলে যাচ্ছে সাজানো ঢেউগুলোকে তুমি কেটে তাস তাস করে দিচ্ছ চল ভর সুন্দরী কন্যা চলের ভালো হাসি মুখে দাও পরিচয় শুনবে না তোকে
এই নদীর জল আর বালুচর আর তুমি আমি ছাড়া কেউ নেই সুন্দরী। বলো না কি নাম তোমার? কথা তোমার বাড়ি, তোমার ওই সুন্দর মধুমাখানা দেখে মনে আমার ভরে গেছে। বলো বলো একবার তোমার পরিচয়টা খুলে বলো। ও তুমি আমার পরিচয় শুনবে? তাহলে শোনো কুমার আমার পরিচয়। বলো তোমার পরিচয়টা শোনার জন্য মনটা ছটফট ছটফট করছে। একবার বলো তোমার ওই কোকিল কণ্ঠে তোমার নাম কি, কোথায় তোমার বাড়ি, কিংবা তোমার বাবার নাম, কিংবা তোমার পরিচয় বলো বলো বলো। সে কি করে বল। শোনো কুমার আমার পরিচয়। শোনো বাবু আমার পরিচয়, আবার বলো সুন্দরী। হ্যাঁ কুমার। সুন্দরী যদি একটুখানি আমার ভুল হয়ে যায় তাহলে এই গোটা পৃথিবীর মাঝে তোমাকে খুঁজে আমি পাবো না। বলো বলো আবার বলো, আবার শোনার বাস্তব নয় আমার, বলো। হ্যাঁ কুমার শোনো আমার পরিচয়। শোনো বাবু আমার পরিচয়, হাতে বাড়ি আমার নাম চম্পাবতী। চম্পা চম্পা চম্পা, যেমনি নাম তেমনি রূপ, তার কোকিল কণ্ঠের কথা শুনে মনটা মায়েরই ভরে গেল। চম্পা কুমার। চম্পা একটু কথা বলবো। চম্পা কি কথা? আরে তোমার নাম চম্পা, ব্যাগপাড়াতে তোমার বাড়ি, কিন্তু তোমার বাবার নাম না বলে তুমি যে তোমার দাদুর নাম বললে আমি যে অবাক হয়ে গেলাম। চম্পা বাবু আমি জন্মের পরে আমার মা বাবাকে দেখিনি। আমার দাদুর কাছে আমি মানুষ। ছোটবেলা থেকে আমার দাদু আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, তাই আমি দাদুর নামই জানি। তাই বলছি চম্পা, বেশ তোমার পরিচয় তো নিলাম, তবে তোমার পিছনে তোমার রূপে পাগল হয়ে ওই নদীর তীর থেকে আস্তে আস্তে তোমার পিছন পিছন আমি অনেক দূর চলে এসেছি। চম্পা তোমাকে তো প্রথমেই বলেছি এখানে চৌচির হয়ে যায় পিপাসা জ্বালায়। দাদা দাদা চম্পা একটুখানি তোমার ওই কলসের জলটা আমার পান করতে দাও। আচ্ছা কুমার, আমি আমার এই নদী থেকেই কলসির জল ভরেছি। এই নদীতেই তো কত জল কুলকুল করে বয়ে চলেছে, খেয়ে নিতেই তো পারো। আরে চম্পা আমার মনে যে বড় আশা তোমার ওই কলসের শীতল জল পান করে আমার এই তাপিত অন্তরটাকে আমি শীতল করে ফেলবো। দাও দাও চম্পা একটুখানি জল দাও, আর ওই তোমার কলসের জল দিয়ে আমার প্রাণটি বাঁচাও। জল দাও জল দাও জল দাও। বাবু আমি তোমাকে জল খাওয়াবো, কিন্তু আমার কিছু কথা আছে। তোমার কথা আছে চম্পা? হ্যাঁ। বেশ চম্পা, এই তোমার যত কথা আছে আমি প্রাণ ভরে শুনবো। তবে তবে তুমি আমাকে ফেলে এমনি ভাবে চলে যেও না, নইলে তোমার ওই কলসের জল পান করার বাসনা ইহ জন্ম পর জন্ম আমার থেকে যাবে। জল দাও চম্পা, আর তুমি কি বলবে বলো। ঠিক আছে কুমার, তাহলে শোনো আমার কি কথা। জল খেতে দেবো আমি, এসো আমার পাশে, জল খাইয়া যাও গো বন্ধু আমায় ভালোবেসে। চম্পা হ্যাঁ বাবু। তুমি সত্যি বলছো চম্পা? হ্যাঁ আমি সত্যি বলছি। আবার বলো তো চম্পা, হয়তো আমার সত্যি তো ভুলও হতে পারে। বলো বলো চম্পা বলো, তুমি কি বলবে আবার খুলে বলো। ঠিক আছে বাবু, তাহলে শোনো আমি আবার বলছি। জল খেতে
খেতে দেব আমি, এসো আমার পাশে, জল খাইয়া যাও গো বন্ধু আমায় ভালোবেসে। শম্পা, শম্পা, তুমি সত্যি বলছো শম্পা? হ্যাঁ তোমাকে যদি ভালোবাসি তবেই তুমি আমায় জল দেবে, তাই না? হ্যাঁ কুমার। শম্পা, তাহলে একটি কথা শোনো শম্পা, আগে জীবন নাকি আগে ভালোবাসা? বাবু আমি তো বললাম আমার ভালোবাসা যদি হয় তাহলেই আমি জল খেতে দেবো। বেশ, এবার আমি বলবো, যদি যদি তুমি আমার জল দাও তাহলে সত্যি আমি কথা দিলাম, আমি তোমায় সারাটা জীবন ভালোবাসবো। সত্যি বলছো বাবু? হ্যাঁ চম্পা। হ্যাঁ বাবু, তাহলে আমি তোমাকে জল দিতে পারি। বেশ, জল দাও। আমি তোমার মাথায় হাত রেখে কথা দিলাম চম্পা, তুমি যদি আমাকে কলসির জলখানা দিয়ে আমার তাপিত অন্তরটাকে শীতল করো, পিপাসা নিবারণ করো, তাহলে আমি সারাটা জীবন তোমায় ভালোবাসবো। জল দাও চম্পা, জল দাও। বেশ চম্পা, আজ আমি তোমায় কথা দিলাম চম্পা, তুমি যেহেতু আমাকে তোমার ওই ভরা কলসির জল দিয়ে আমার পিপাসা নিবারণ করেছো, আমি কথা দিলাম সারাটা জীবন আমি তোমায় ভালোবাসবো। কেমন? হ্যাঁ বাবু। চম্পা, তাহলে তাহলে তুমি যেটা বলেছো যে তুমি ভেরুনাথ, ওই ভেরুনাথের নাতনি বেদপুরে তোমার বাড়ি, তুমি চলো। ভালোবাসা তো একদিনে নয়, ভালোবাসা কখন হয়, কার সঙ্গে হয়, কোথায় হয়, কেউ বলতে পারবে না। আমি তোমাকে একটুখানি এগিয়ে দেবো তোমাদের ওই বেদপাড়াতে, আর বেদপাড়াটাও দেখে আসবো। আচ্ছা বাবু, তোমার নামটা তো আমি জানতে পারি? ও ঠিক বলেছো, আমার নাম রাজা, সবাই আমাকে রাজা বাবু বলে। রাজা বাবু সবাই বলে? হ্যাঁ, রাজা বাবু বলে সবাই আমাকে ডাকে। তবে মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছি, চাকরির অপেক্ষায় অনেক দিন অপেক্ষা করেছি, কিন্তু বাবা মার আশা এই ছোট্ট রাজা বাবুর যদি একখানি চাকরি হয় তাহলে আমাদের গোটা পরিবারটা আনন্দে ভরে যাবে। তাই বাবা মার মনের আশা বাসনা পূর্ণ করার জন্য আজও আমি কোনো মেয়েকে ভালোবাসতে পারিনি, বিয়ে করতে পারিনি। যেদিন চাকরি খানা হবে ঠিক সেই দিন আমি তোমাকে ঘরে বউ করে নিয়ে যাব। ঠিক আছে রাজা বাবু, আমি তাহলে তোমার জন্য অপেক্ষা করব। আরেকটা কথা, হ্যাঁ বলো। প্রতি সোমবার আমি এই নদীর ধারে জল ভরতে আসি, আর এই সময় তুমিও আসবে, আর এই সময় আমরা দুজন দেখা করব। বেশ, তাহলে চলো, তুমি যাবে আগে আগে আর আমি যাবো তোমার পেছনে পেছনে, তোমাকে এগিয়ে দিয়ে আসবো আর তোমার ওই বেদপাড়াটা দেখে আসবো। ঠিক আছে রাজা বাবু। চলো চম্পা। এটি বিশেষ ঘোষণা, আমাদের এই গান বাজনা যদি শোনার বাড়িতে বসে শোনার